হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা শিখব নিজের নাম দিয়ে রিংটোন কী করে বানানো যায়। তো এর জন্য আমাদের প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো সর্বপ্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ করব মাই নেম রিংটোন। তো এটি আমার আগের থেকেই লেখা আছে, তো এখানে সার্চ দিলাম। তারপর মাই নেম রিংটোন মেকার এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আপনার যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে অসুবিধা হয় তাহলে ভিডিওর নিচে ডিসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করে কিছু সেটিং করে নিতে হবে। তো অ্যাড আসলে অ্যাডটি কেটে দেবেন। কেটে দেওয়ার পর ক্রিয়েট নিউ এটিতে ক্লিক করে করতে হবে। তো ইন্টার নেম, এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি। আমার নাম তুষার, TUSHAR, তুষার। এখানে অ্যাড পোস্ট ফিক্স, এখানে কিছু অ্যাড করে দিতে হবে, যে কোনো একটা। প্লিজ পিক আপ কল এটি দিলাম। এখানে অ্যাড পারফিক্স, মানে মিস্টার দিলাম। তারপর প্লে করি। এখানে ভলিউম কম বেশি করতে পারবেন। এবার এটিকে সেভ করতে পারবেন। অ্যাড আসলে এটি ক্লোজ করে দেবেন। তো এটি সেট অ্যাজ রিংটোন। এভাবে আপনি আপনার রিংটোন সেট করতে পারবেন আপনার নিজের নামে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।